মাঝের টুকরোগুলোকে বলা হয় মিডল পিস এবং পাশের যে পিসগুলো আছে এগুলোকে বলা হয় এজ পিস। চলো শুরু করা যাক। যেহেতু আজকে প্রথম পর্ব, ভিডিওটির প্রথম ভাগ, তাই আমরা ফার্স্ট লেয়ার মেলানো শিখব। ফার্স্ট লেয়ার মেলানোর জন্য আমাদের যে ধাপগুলো অনুসরণ করতে হবে সেগুলো হলো, প্রথমে সাদার ক্রস তৈরি করতে হবে, তারপরে সাদার এজগুলো ম্যাচ করতে হবে এবং একদম শেষে কর্নারগুলো ম্যাচ করতে হবে। চলুন প্রথমে আমরা সাদার ক্রস তৈরি করি। সাদার ক্রস তৈরি করার জন্য আমাদের দেখতে হবে সাদার এজ পিসগুলো কোন জায়গায় আছে। যে দেখুন এখানে একটা এজ পিস রয়েছে সাদা। আমরা এজ পিসটাকে যদি এখান থেকে উপরে তুলে দিই, এই পাশে উপরে তুলে দিই, তাহলে দেখুন একটা এজ মিলেছে। আমাদের বাকি তিনটাকেও মিলাতে হবে। বাকি তিনটি কোন জায়গায় আছে চলুন দেখি। এই জায়গায় আছে একটা। এটাকে মেলানোর জন্য আমরা প্রথমে এটাকে এক পাশে উপরে তুলে দেবো, তারপর এ পাশে তুলে দিলাম। দেখুন আর একটা মিলে গেছে। এভাবে আপনারা এই যে পিসগুলো এইভাবে আছে সেই পিসগুলো মিলাতে পারবেন। একইভাবে মিলানো যাক। দেখুন এই পিসটাকে যদি আমরা এই জায়গায় আনতে হয়, তাহলে প্রথমে আমাদেরকে এটাকে এর পাশে আনতে হবে। তারপর দেখুন আমি যদি এদিকে ঘুরিয়ে দিই, তাহলে এটা মিলে গেল। এটা এখানে নিয়ে আসার জন্য আমাদের এই পিসটা এখানে সরে গেছে, এটা আমরা আগে জায়গায় ঠিক করে দিলাম। দেখুন আমাদের সাদার ক্রস কমপ্লিট। আপনারা প্রথমে সাদা ক্রস মিলানো শিখুন এবং ভালো করে প্র্যাকটিস করুন, কারণ এটা খুবই জরুরি। সবাইকে এটা শিখতেই হবে। এটা না শিখলে কেউ স্কিল মেলাতে পারবে না। সবাই ভালো করে সাদা ক্রস মিলানো প্র্যাকটিস করে তারপর পরবর্তী ধাপে যাবে। সাদার ক্রস মিলানোর পরে আমরা এবার এজ ম্যাচ করবো। তার মানে হলো আমরা এই কালারটার সাথে এই কালারটা ম্যাচ করবো। এই সাদার এজের সাথে যে কালার আছে সেই কালারটার সাথে আমরা মিডল কালারটা ম্যাচ করবো। দেখুন এখানে সবুজ আছে। আমরা যদি এটা সবুজের কাছে নিয়ে যাই তাহলে একটা মিলেছে। সৌভাগ্যবশত আমাদের সবকটা মিলে গেছে, কিন্তু সবার ক্ষেত্রে নাও মিলতে পারে। সেই ক্ষেত্রে না মিললে যা করবেন আপনারা, দেখুন এটা ঘুরিয়ে দেখি, আমরা লালটা লালের কাছে নিয়ে যাই। দেখুন লাল মিলেছে আর নীল মিলেছে, কিন্তু এখানে সবুজ মেলেনি আর কমলাও মেলেনি। আমরা এগুলোকে এখন ম্যাচ করব। এটাকে ম্যাচ করতে হলে যা করতে হবে, দেখুন প্রথমে আমরা যেটা ম্যাচ হয়নি সেটা একদম নিচে লাভিয়ে আনবো। ভালো করে লক্ষ্য করুন, একদম নিচে লাভিয়ে আনলাম। দেখুন একদম নিচে লাভিয়ে আনলাম। তারপর দেখুন সাদার সাথে যে কালারটা আছে সবুজ, আমরা এটা সবুজ কালারের কাছে নিয়ে যাবো। সবুজ কালারের কাছে নিয়ে যাই। দেখুন এটা সবুজ কালারের সাথে এখন মিলে গেছে। এখন আমরা এটা আবার উপরে তুলে দেবো। দেখুন ভালো করে লক্ষ্য করুন, এটা আবার উপরের দিকে তুলে দেবো। দেখুন এটা মিলে গেছে। আমরা যখন এটা উপরে তুললাম তখন উপরে একটা পিস ছিল, যে পিসটা আবার নিচে এসেছে। এটা হচ্ছে কমলা। এই কমলাটা আমরা কমলার কাছে নিয়ে যাবো। তারপর এটা আমরা উপরে তুলে দেবো। দেখুন এখন আমাদের প্রত্যেকটা ম্যাচ হয়েছে। ঠিক আছে, এবার আমাদের প্রত্যেকটা এজ ম্যাচ হয়েছে। এবার আমাদের পরবর্তী ধাপ হলো কর্নার ম্যাচ। কর্নার ম্যাচ করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে সাদা কর্নারগুলো কোন জায়গায় আছে। দেখুন যেখানে একটা সাদা কর্নার আছে,
অবস্থাতে কোনো পিসগুলো আছে যার এক পাশে সাদা এবং একটা কালো, যেগুলো নিচের দিকে আছে খারাপ আছে সবুজ কালারের কাছে নিয়ে আসার পরে যা করতে হবে তাহলে এটা একবার নিচের দিকে লাগাতে হবে, তারপর সে এই পাশে ঘুরে দিতে হবে, তারপর উপরের দিকে তুলে দিতে হবে। দেখুন কর্নারটা ম্যাচ হয়ে গেছে। তারপরে আমরা আর একটা কর্নার দেখি কোথায় আছে, যে দেখুন এটা আর একটা ওইভাবে আছে যার এক পাশে সাদা এবং অন্য একটা কালার, এখানে আছে নীল এবং নীল দেখেন নীল ম্যাচিং করাই আছে। এটা যদি এইভাবে থাকতো লালের কাছে থাকতো তবু আমাদের কি করতে হতো, এটা নীলের কাছে নিয়ে যেতে হতো এভাবে। দেখুন এটা এভাবে নীলের কাছে নিয়ে আসার পর আমরা এটা নিচে লাগাবো, তারপর এই পাশে ঘোরাবো, তারপর আবার উপর দিক তুলে দেবো। দেখুন এটা মিলে গেছে। আর কর্নার দেখুন এখানে একটা আছে, যদি এখানে এটা এইভাবে থাকে তাহলে প্রথমে আমরা এটাকে নিচে লাভিয়ে আনবো। নিচে লাগানোর জন্য কি করতে হবে, দেখুন প্রথমে এটা নিচে লাগালাম, তারপর পরে এক পাশে ঘুরিয়ে দিলাম, তারপরে উপরে তুলে দিলাম। দেখুন এটা নিচে এসেছে, আমরা আগে যেভাবে মিলিয়েছিলাম ওইভাবে। এখন এর সাথে সাদা এবং অন্য পাশে অন্য একটা কালার, সেটা হচ্ছে সবুজ। আমরা এখন এটা সবুজের কাছে আছে, তাহলে আমরা আগের নিয়মে নিচে লাগাবো, তারপর এক পাশে ঘুরালাম, তারপর উপরে তুলে দিলাম। দেখুন এটা মিলে গেছে। আর একটা পিস মিলাবো, এবং এটা মিলানোর জন্য এটা নিচের লেভেল চলে এসেছে অলরেডি। এখন আমরা খুব সহজে এটা মিলাতে পারবো। দেখুন এর সাথে কমলা কালার আছে, এটা আমরা কমলা কালারের কাছে নিয়ে যাবো। দেখুন কমলা কালারের কাছে নিয়ে আসলাম, তারপরে নিচে লাগাবো, পাশে ঘুরালাম, তারপর উপরে তুলে দিলাম। দেখুন সম্পূর্ণটা মিলে গেছে। এখন আপনারা কর্নার ম্যাচের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, সেগুলো হচ্ছে যেভাবে দেখালাম আরও অন্যভাবে থাকতে পারে। কর্নারগুলো অন্যভাবে থাকলে যা করবেন আপনারা, তাহলে দেখুন কর্নারটা আরেকভাবে থাকতে পারে, সেটা হচ্ছে এইভাবে। ভালো করে লক্ষ্য করুন, যদি এটা একেবারে নিচের দিকে থাকে এটা উপরে নিয়ে যাচ্ছে, এটা এইভাবে থাকতে পারে। একই ব্যাপার, আমরা যেটা মেলে নিই তার নিচে নিয়ে আসবো। এটা দেখুন এই জায়গায় মিলে নিই, যেহেতু আমরা তাই এটা এই জায়গায় নিয়ে আসবো নিচে। দেখুন এবার আমরা এটাকে আগের মতো করে এভাবে নিচে লাগাবো একবার, তারপর একবার পাশে ঘোরাবো, আর একবার পাশে ঘোরাবো, তারপর উপরে তুলে দেবো। দেখুন এটা উপরে চলে এসেছে। এখন আমরা আগের নিয়মে সহজে এটা মিলিয়ে ফেলতে পারবো। দেখুন প্রথমে আমরা সবুজের কাছে নিয়ে যাব। দেখুন সবুজের কাছে নিয়ে আসলাম। এখন আমরা এটা একবার নিচে লাগাবো, পাশে ঘোরাবো, তারপর দেখুন আমাদের সম্পূর্ণটা মিলে গেছে। এভাবে আমরা পুরো সম্পূর্ণ প্রথম লেয়ার মেলাতে পারবো। আর কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোনো সমস্যা হলে আমাকে প্রশ্ন করবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।